রাত তখন 11টা বাজে। হঠাৎ আমার দুই বোনের আবদার তাদেরকে নিয়ে ঘুরতে যেতে হবে। আমাদের বাড়িটি একটু গ্রামের দিকে, এদিকে 9টার পর সেরকম আর রাস্তাঘাটে লোক থাকে না। কলকাতায় রাস্তাঘাটের মতো চারপাশে ল্যাম্পপোস্টও নেই। তাই তিন বোন মিলে অনেক কান্নাকাটি করে এট লাস্ট বাবা মাকে রাজি করিয়ে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমার দুই বোনই আমার অনেক আদরের, ওদের কোনো কথাই আমি ফেলতে পারি না। একটা টাইম ছিল আমরা তিন বোন এত মারপিট করতাম যে বাবা মা আমাদের জন্য পাগল হয়ে যেত, বাট এখন আমরা তিন বোন সব থেকে ভালো বন্ধু হয়ে গেছি। না না, মারপিট হয় না এমনটা নয়, তবে আগের থেকে কম। তাই ভাবি এটা দুজন এত ভালো কি করে হয়ে গেল। হঠাৎই তারা বলে ফেললো তারা পকোড়া খাবে, তাই নিয়ে চলে এসেছি পকোড়া খাওয়াতে। আসলে এদের প্ল্যানটাই এটা ছিল আমার পকেট ফাঁকা করা। এই যে আমাদের বাড়ির আদরে ছোট শেরনি, যাকে এত খাওয়ানোর পরেও নাকি তার পেট ভরেনি, আর এখন তার পেট ভরানোর দায়িত্ব নিয়ে নিয়েছে আমার মেজো বোন। তোমাদেরকে তো ইন্ট্রোডিউসই করানো হলো না, আমার মেজো বোন রাজশ্রী আর ছোট বোন শুভশ্রী। আর হ্যাঁ, তোমরা তোমাদের আদরের দুষ্টু মিষ্টি বোনের নামটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আমরা এখন বাড়ি যাইয়ে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। টাটা।